কুমিল্লার মানুষের সাথে তেমন কথা হয় না কেন জানো? ওরা আবার সবার সাথে কথা বলে না। ওরা সবার সাথে কথা বলে না, ওরা মানুষের সাথে মিশতে পারে না। মনে করে যে সারা ওয়ার্ল্ডটাই ওদের, যেমন পরীক্ষা দিবে কুমিল্লা বুটে, তা বিভাগে যাবে চট্টগ্রামে, তারপরে হচ্ছে ঈদ করবে আবার সাতপুরের মানুষের সাথে অনেকগুলা মিলাইয়ে সৌদি আরবের সাথে। শোনো, তাহলে ওরা সারা বাংলাদেশ ইয়া করে না, সারা ওয়ার্ল্ডে ইয়া করে। এক্সকিউজ মি, কুমিল্লা। এবার আমি মাছগুলো একটু কষাইনি। কুমিল্লা, কুটা ডাকটা কে দে? আমি বলি কু কু মানে ডাকটা কে দে? তোমাকে আমি বলি কু মানে তোমরা সবাই মিল্লা মিশা থাকো। একদমই না। ঠিক আছে, আর কি বললো চাঁদপুর সৌদি আরব, আমরা তো আরবিয়ান স্টাইলে চলি, আমরা আরবের খেজুর খাই, কুমিল্লার মানুষ রাজা বাদশাদের মতো চলাফেরা করি। কুমিল্লার এগুলো একটা খ্যাত, কুমিল্লার মানুষ মানে খ্যাত। তুমি কি আমাকে খ্যাত? শোনো, আমি তোমাকে যেটা বলতেছি, কুমিল্লার মানুষকে কেন ইতর বলে জানো? চিটাঙ্গা ভাষায় যেটা বলে ইতরকে তেন্দর। তেন্দর? এটা আবার কি? এটা মানে কোনো কিছুতে হয় না, হাজার মার বানা করছে এটা করি না, তারপরেও করবে করবে করবে। তোর মানে কি জানো? ইতর মানে এই তো বললাম, ইন্টেলিজেন্ট না, ITOR। ইতর মানে হচ্ছে ইন্টেলিজেন্ট, ট্যালেন্ট, অবিডিয়েন্ট এন্ড রেজিলিয়েন্স। ঠিক আছে, তুমি তো এগুলো মানেও বুঝো না, বুঝো? না না বুঝি না তো। বুঝবা কিভাবে? কারণ কুমিল্লার মানুষ একটু বেশি খ্যাত তো, ওরা একটু এগুলা বেশি ভালো বুঝে। এবার আমি আম দিয়ে দিচ্ছি। এক্সকিউজ মি, আমি আম দিয়ে দিই। আমাকে কিন্তু এখানে খাবার খাওয়াতে এসে অপমান করা হচ্ছে দর্শক। আমি কিন্তু এটা কখনোই মানবো না। শোনো, কুমিল্লার মানুষের সাথে কখনো পারবা না। কুমিল্লার মানুষ সবসময় উচিত কথা বলে। যাই হোক, আমরা উচিত কথা বলে। এবার আমি একটু পানি দিই। তুমি যে এই যে কুমিল্লার মানুষদেরকে তেন্দর বললা, তুমি জানো কুমিল্লায় বিখ্যাত রসমালাই আছে? এটাতেও যে হাজারটা নকল বাইর করছে মাতৃভান্ডারের। কুমিল্লা স্টেশনে গেলে মাতৃভান্ডার 1 2 3 4 হাজার